গুড মর্নিং ফ্রেন্ডস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমার সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সব কিছু সেরে স্নান কমপ্লিট, আর স্নান করে দেখো রেডি হচ্ছি, মানে যাবো হলো কলেজে আর কি। যেহেতু কয়েকদিনের পর থেকে এক্সাম তোমরা জানো, বলেছি আগে, তাই আর কি কলেজে ডেকেছে সব স্টুডেন্টকে একটা কাজের জন্য। তো স্নান টান করে এসেছি, দিকে ভাতও বসিয়ে দিচ্ছি। ভাতটা হচ্ছে, এদিকে দেখো মাথা ব্যথা পুরো চিপচিপ করছে, মানে ভিজা। আর বাইরে যে একটুকু মানে রোদের তাপ নেই যে গিয়ে বাইরে বসবো বা চুল টল্প শুকাবে, ঠান্ডাও লাগছে। যাই হোক আর কীভাবে যেতে হবে, আমার না একদম ভিজা চুল টুল নিয়ে বেরোতে ভালো লাগে না কোনো জায়গায়, কিন্তু এখন যেহেতু এটা ইম্পর্টেন্ট, কলেজে যেতে হবে, তো চলো রেডি টেডি হই, তারপর ভাত খেয়ে মানে তাড়াতাড়ি করে কলেজে যেতে হবে আর কি। অল্প রোদের তাপটা এসেছে, আর এভাবে চুলটা আছড়ে আছড়ে মানে যতটুকু পেরেছি আর কি, যতটুকু পারছি, মানে শুকাচ্ছে তো না, শুকায় না এত সহজে আমার চুলগুলো, তাও খুলে রেখে দিয়েছি। খেয়ে দিয়ে রেডি হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি। চলো এবার যাই কলেজে। কলেজ পৌঁছে গেছি, এসে দেখো এখানে রোদের সময় দাঁড়িয়ে আছি যে বান্ধবীরা। কিছু কও, কিছু আর ওইদিকে দেখো অনেকজন বসে আছে, আর এখনও মানে হয়নি অ্যাপ্লিকেশন, একটা মানে স্যার লিখছে, তো আমরা সবাই সিগনেচার করতে হবে আর কি, সেই জন্য এসেছি কলেজে। আর ওইদিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে। তো গাইজ আমরা কলেজ থেকে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে দেখো ট্রেন গেট পড়েছিল, তাই আমরা ওয়েট করছি ট্রেন যাচ্ছে। আর ট্রেন যাচ্ছে সেটা দেখেও কয়েকজন লোক কী করেছে, ট্রেনের সামনে দিয়ে পার হয়ে যাচ্ছে। কয়েকজন তো আবার সাথে সাইকেল ছিল, সাইকেলটাকে হাতে তুলে নিয়ে মানে পার হচ্ছে, মানে অনেক সাহসিকতা দেখাচ্ছে। আর এদিকে মানে এই পাড়ের থেকে ওই পাড় থেকে লোকজন চিল্লাচিল্লি করছে যে যাবেন না যাবেন না, ট্রেন একদম কাছে। আর ট্রেন কাছে এসে যাওয়ার পরও ওরা মানে যান হাতে নিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে আর কি। একটা ভয়ানক দৃশ্য ছিল, তো আমি ভাবলাম ভিডিওটা করে নিই, কিন্তু মোবাইলটা বার করার আগে আগে সবাই মানে দৌড়ে দৌড়ে নিজের জানটা রক্ষা করলো। তাই আর কি বললাম যে কেউ এমনটা দয়া করে করো না, কারণ কয়েক মিনিটের কথা, কয়েক মিনিট দাঁড়ালে কিচ্ছু মানে এমন একটা কিচ্ছু ক্ষতি হবে না, কিন্তু যানটা হাতে নিয়ে পার হলে হয়তো অনেক ঘটনা হবে। কয়েকদিনের আগেও একটা এমন দুর্ঘটনা ঘটেছে, লোকজন ভাবে ট্রেন আসার আগে আগে পার হবে, কিন্তু তেমনটা হয় না। তাই আর কি কয়েক মিনিট দাঁড়িয়ে অপেক্ষা করাটাই ভালো আর কি। কলেজ থেকে পৌঁছে গেছি ঘর, আর এখন প্রচুর কাজ রয়েছে আমার। সকালে মানে যাওয়ার সময় যে ভাত টাত খেয়ে গেছি, তারপর ভাত খাওয়া বাসন টাসন সব কিছু এভাবে রেখে গেছি। এত হুড়াতাড়া করে মানে আমি সকালবেলাটা মানে কাটিয়েছি আজ, কি বলবো। ঘুম থেকে উঠে কাজ টাজগুলো সেরে তারপর স্নান করলাম, তারপর এদিকে আবার রান্না বসিয়েছি, তারপর রেডি রেডি হয়ে তাড়াতাড়ি করে খেয়ে গিয়েছি। আর মানে কলেজে বলেছে তোমার 10টা সাড়ে 10টার ভিতরে যাওয়ার জন্য আর কি। তারপর আমাকে দিয়ে এসে ও আবার অফিস যাবে, তাই আর কি ওরও দেরি হচ্ছিল, তাই আর কি খুব মানে হুড়াতাড়া করে আমাকে নিয়ে গিয়েছে। তারপর ওইখানে কলেজে গিয়ে অনেকটা টাইম লাগলো, তারপর ফাইনালি এই তো আসলাম ঘরে। তো চলো এবার বাসন টাসনগুলো ফার্স্টে মাজবো, ড্রেস চেঞ্জ করে, তারপর আর কি দুপুরে রান্না বাড়াও করতে হবে। এদিকে আমার বাসন টাসন মাজা শেষ। ওই দেখো এক সাজি বাসন রয়েছে, তবে এক সাজি মানে এখন মাজিনি, এগুলো রাতের বাসন, মানে সব কিছু মাজা ছিল, শুধু এখন সকালে খাওয়ার বাসনগুলো। এখন কলেজ থেকে এসে ড্রেস চেঞ্জ করলাম, তারপর এগুলো বাসন টাসন মাজলাম। আর এখন এদিকে বসেছি এই যে সবজি নিয়ে, দাটা নিয়ে মানে সবজি কাটবো, তারপর কি রান্না করবো মানে সেটাই ভাবছি আর কি। মাছ রয়েছে, তো মাছ দিয়ে কী বানাবো চলো দেখা যাক। কিছু একটা সবজি টবজি কেটে নিয়ে আলু টালু দিয়ে করবো হয়তো, মানে নর্মালি বেশিরভাগ সময় আলু ফুলকপি এসব দিয়ে করে থাকি। তো চলো কিছু একটা কেটে নিই তাড়াতাড়ি করে। এদিকে সবজি কাটতে কাটতে মনে হলো যে মাছ বানাবো, কিন্তু ধনেপাতা নেই, সব ধনেপাতা না দেখবে শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো ওদের বাসায় এসেছি, এটা হলো ওই যে পাশের বাড়ি যে কাকিমণি কাল বলেছিলাম পিছিয়ে দিয়েছিল, এই ওর মাই বনুর মা আর কি। তো ওদের এখানে দেখো ধনেপাতা রয়েছে। বনু টুকটুক টুকটুক টুকটুক, এটা দেখ আমার ননদ, ছোটো ছোটো সব কিছু সব কিছু সবগুলো ছোটো ছোটো ননদ। কী হয়েছে, ঘুমের থেকে উঠছো তুমি? এখন ঘুমের থেকে উঠছো? বনু মুড অফ, শুয়েছিল উঠেছে, তাই আর কি মুড অফ। তো দিদাকে এসে বললাম ধনেপাতা দেওয়ার জন্য, ধনেপাতা ছিঁড়ছে। ওদের ঘর থেকে ওকেও নিয়ে এসেছি সাথে, আর এবার ও আমাকে সবজি কেটে দেবে, তাই না? সবজি কেটে দেবে আর আমি রান্না করবো। যে ওকে এনেছি, তারপরে যে ধনেপাতা এনেছি, ওকে এমনি বসিয়ে রাখবো, কিছু একটা খেলনা টেলনা, খেলনা দিয়ে না, ও কিছু একটা দিয়ে খেলে, এমনি যে কোনো কিছু না। বনু কী লাগবো, তুমি কোনটা ধরবা এখন? কী ধরবা, কী ধরবা গো? মানে কি সামনে যেগুলো জিনিস থাকে, কথা বলছি মুখ দেখা যাচ্ছে না, সামনে যেগুলো জিনিস থাকে সেগুলো একদম ধরবে না। কোন চিপায় কোনায় কোন জিনিসটা রয়েছে, ছোটো ছোটো জিনিস, এগুলো মানে আনবে খুঁজে খুঁজে, আর মুখের দিকে তাকিয়ে রয়েছে, ভাবছি কী কথা বলছে একা একা ক্যামেরার দিকে তাকিয়ে। কী হয়েছে বনু? মানে বুড়বক বনে গেছে, ক্যাবলা হয়ে গেছে, মানে কি করবে কিছু বুঝে পাচ্ছে না। ঘুমিয়েছিল, আর এমনি বাচ্চারা নর্মালি ঘুম থেকে ওঠার পর এমনটাই করে। তো চলো আমি তাড়াতাড়ি সবজিগুলো কেটে রান্নাটা বসিয়ে দিই।
তো এদিকে আমার সবজি টবজি সবগুলো কাটা শেষ, আর এদিকে দেখো মাছের ঝোল মানে হয়েও যাচ্ছে প্রায়। এদিকে টমেটো কেটে রেখেছি, চাটনি করব, আর গাজর কেটেছি, আলু কাটবো, গাজর আর আলু দিয়ে ভাজা করবো। তারপর বোনকে নিয়ে দিয়ে এসেছি, কারণ কি আমি সবজি টবজি কাটাকাটি করছি, এদিকে এদিক মানে কিছু কিছু কাজ টাজ করছি, ওর থেকে মানে 1 সেকেন্ডের জন্য যদি চোখটা সরায় তাহলে ও গিয়ে মানে ইনভার্টারে ধরে, না হলে মানে কিছু দিকে ধরে, হয়তো আবার ফট করে ব্যথা ট্যাথা পাবে, তাই আর কি ভাবলাম না দিয়ে আসি। আর দেরিও হচ্ছে আমার। ধনেপাতাগুলো দেখো এনে রাখা যায় না, দুদিন রাখতে না রাখতে সবগুলো মানে পচে যায়। দেখো নিচের দিকে এক সাইড থেকে পুরো শুকিয়ে কালো হয়ে গেছে। তো এই যে আমার রান্না বাড়া কমপ্লিট। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করলাম। তো এই দেখো এদিকে হলো টমেটো চাটনি, আর এদিকে আলু দিয়ে গাজর দিয়ে ভাজা, আর এদিকে হলো দেখো আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো বাস এটাই হলো দুপুরের আজ রান্না বাড়া। আর ওকে কল করেছি, বললো আস্তে আস্তে অল্প দেরি হবে, তো জানি না কখন আসবে, অল্প সময় ওয়েট করি। আর মানে দুপুর হয়েছে কিন্তু লাগছে দেখেছে কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তো রোদ্দুর টদ্দুর নেই। আর মানে ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে আস্তে আস্তে। তো চলো গিয়ে জামা কাপড়গুলো তুলে নেই, কারণ অল্প সময় পরে যদি মানে আরও অল্প সময় যদি রেখে দিই বাইরে, তাহলে কুয়াশা পড়ে জামা মানে কাপড়গুলো আবারও মানে ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর কি। তো এখন দেখবে শীতের দিনে যদি রোদে না না শুকায় আর কি, কাপড়গুলো আবার যদি শুকানোর পর ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তাহলে কেমন একটা লাগে আর কি। তাই গিয়ে জামা কাপড়গুলো তুলে আনি, তারপর ও আসা পর্যন্ত ওয়েট করতে হবে, কখন আসবে জানি না, বললো অল্প লেট হবে আজ। আর একা ভাত খেয়ে নিতে আমার ভালো লাগে না, তাই আর কি। তো চলো কাপড়গুলো তুলে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বাইরে, চলো। তো এই দেখো গোলাপের গাছটা, আর এই ফুলটা যে দেখতে পাচ্ছ হলুদ, এই ফুলটা কিন্তু আজ আজ হলুদ রয়েছে, কিন্তু দুদিন পরে আবার এটার মানে কালারটা চেঞ্জ হবে। আর এটা হ্যাঁ মানে সেটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই ফুলটা মানে দুদিন পর পর কালার চেঞ্জ হয়, খুব সুন্দর লাগে। তো এই যে আমাদের দুপুরের খাওয়া শেষ, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যার সময় আমাদের দুপুরের খাওয়া শেষ। মানে ও এসেছে অনেক দেরি করে, আর আসার পর এখন ভাত টাত খেয়ে বাসন ধুয়েছি। ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে অল্প সময় শুয়েছিলাম। দুপুর মানে দেখলেই তোমরা, সন্ধ্যা হয়ে গেছে খেতে খেতে, আর খেয়ে দিয়ে আবার চলে গেলো অফিসে। আমি অল্প সময় শুয়েছিলাম, তারপর এখন বইটা নিয়ে বসলাম। অল্প সময় মানে পড়ালেখা করেনি, পড়ালেখা মানে অল্প সময় বইটা দেখি আর কি। তারপর চাটা খাবো, আসার পর চাটা বানাবো, খাবো, রাতের রান্না বাড়া সব কিছু করবো। তো চলো অল্প সময় পড়তে বসি। তো 8টা বেজে গেছে, আরও এসে গেছে। তো চলো আসার সময় একটা জিনিস এনেছে খাওয়ার জন্য, দেখি খুলে। তো জানি না এর ভিতরে কি আছে, জানি কিছু একটা খাবার জিনিসই হবে, এনেছে যখন তাই আর কি খুলছি। তো কি জিনিস, ও আচ্ছা বার্গার, হ্যাঁ। আর দেখো একটা পুড়িয়ে ফেলেছে, মানে বানাতে বানাতে একটা পুড়িয়ে ফেলেছে দোকানদার। তো যাই হোক চলো খেয়ে দেখি। ওইদিকে দেখো বার্গারের সাথে কিপ্টের মতো করে অল্প সস দিয়েছে, তাও আবার পড়ে গেছে প্যাকেটটার ভিতরে, তাই আর কি আমি এদিকে ঘর থেকে অল্প সস নিয়ে নিচ্ছি, উপায় নেই। মানে জিনিস একটা দেবে কিন্তু ভালো করে দেয় না, কিছু একটা এক্সট্রা প্যাকেটে দিলে ভালো হতো। যাই হোক চলো এত বকবক না করে খেয়ে নিই তাড়াতাড়ি। আমাদের বার্গার টার্গার খাওয়া শেষ অনেক আগে, আর এখন বাজে হলো 9:30। এখন রাতের জন্য ভাত বসাতে এসেছি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে এরপরের ব্লগে আবারও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের ব্লগটা দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। টাটা, গুড নাইট।